যে প্রেম কেবলই দুঃখ দেয়, আমরা মানুষগুলো না সেই প্রেমের পিছনে ছুটি। যে মানুষগুলোর পাশে থাকলে একটু ভালো থাকা যায়, যে মানুষগুলোর সান্নিধ্য পেতে মানুষ কতটা মরিয়া। মানুষ দুঃখ পাবে জেনেও শুধু স্মৃতিতে হাতড়ায়। যা কেবলই দুঃখ দেয়, মানুষ তা গভীরভাবে মনে রাখে। শূন্যতা একিত্বের দায়ে মানুষ যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করে। যেখানে কেবল যন্ত্রণা পাওয়া যায়, অবহেলা মিলে, অসম্মান অনাদরে পড়ে থাকতে হয়, সেখানেই মানুষ শান্তির খোঁজ করে। যার নিজের ঘরে শান্তি মিলে না, পৃথিবীর যে প্রান্তেই যাক, কপালে শুধু দুঃখই মিলে। অনুভূতি, আবেগ আর বিশ্বাসের বিনিময়ে মানুষ কেবল অবহেলা আর অবিশ্বাস অর্জন করে। চারিদিক থেকে শুধু দুঃখ পেয়ে হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকে। সে খবর কংক্রিটের দেওয়াল রাখলেও মানুষ তা রাখে না। ভেবেছিলাম পৃথিবীর আর কোথাও না হোক, অত্যন্ত তোমার বুকে ঠাঁই হবে, কিন্তু কই, সেই তো দূরেই থাকো। এত শুধু দুঃখবোধ, হতাশা নিয়ে তোমার বুকটাই ভেবেছিলাম শেষ আশ্রয়। অথচ কতকাল হয় আমি ঘর ছাড়া যাযাবর। যেখানেই যাই সেখানেই একরাশ অশান্তি, কত শত রোগ শোক দুঃখবোধ নিয়ে তোমার পায়ের কাছে পড়ে থাকতে চাই, কিন্তু দেখো তোমার যে ঠাঁই মিলে না। ভেবেছিলাম পৃথিবীর আলোকবর্ষে দূরে থেকে এই নিকর্ষ কালো আঁধারের জীবনে তুমি আলো হাতে নিয়ে কাছে আসবে, কিন্তু তুমি এলে না। এখন অনুভূতিটাও ফিকে হয়ে গেছে, নিজের দুঃখটাকে বলে বোঝাতে পারি না। অবহেলা অনাদরে পড়ে থেকে থেকে জীবনের স্বাদ হারিয়ে এখন যে নিজেকে ভালোবাসতে পারি না। ভেবেছিলাম তোমার ভালোবাসা পেলে জীবনের সব দুঃখবোধ ভুলে যাব, এখন নিজেকে ভুলে যেতে বসেছি। বিশ্বাস করো, আমি শান্তিপ্রিয় মানুষ, অথচ জীবনে অশান্তির চরম সীমা ছাড়িয়ে যায়। যে জীবনে শুধু ভালোবাসার চেয়ে এসেছি, এখন অবহেলা অনাদর ছাড়া আর কিচ্ছুই জোটে না। ভেবেছিলাম পৃথিবীর আর কোথাও না হোক তোমার কাছে শান্তি মিলবে। এখন তোমার আমার দূরত্বের পরিধি ক্রমশ গভীর হতে হতে আমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছি। তোমার বুকে ঠাঁই পেতে গিয়ে হতাশাকে আঁকড়ে ধরে বেঁচে আছি। ব্যথা পেলে মানুষ আরও বেশি আবেগী হয়ে ওঠে, সেটা হৃদয় হোক কিংবা শরীরে। প্রচণ্ড ব্যথা পেয়ে মানুষ আরও বেশি শিশুসুলভ আচরণ করে। ব্যথায় কাতর হয়ে সে যত্ন চায়, সে চায় কেউ তার সেবা করুক, তার ব্যথা দেখে শোক করুক। মানুষ চায় তার ক্ষতস্থানে পরম মমতায় কেউ তার কোমল হাত বুলিয়ে দিক, কেউ দেখে আফসোস করুক, অনুশোচনা করুক, মায়া করুক, দুঃখ প্রকাশ করুক, ছলো ছলো চোখে বিলাপ করুক। ব্যথা মানুষের হৃদয়কে আরও বেশি কোমল করে তোলে। যার হৃদয়ে ব্যথা বেশি, তার হৃদয়টাও তত কোমল। ব্যথা পেলে মানুষ নিজেকে অসহায় মনে করে। প্রচণ্ড ব্যথায় মানুষ যখন কাতরায়, ঠিক সেই মুহূর্তে যে মানুষটা তার পাশে থাকে, মানুষের দুর্বলতা ঠিক তার প্রতি কাজ করে। আবেগ, অনুভূতি, ভালোবাসা এবং বিশ্বাসী নিয়ে তার কাছে নিজেকে সঁপে দেয়। ব্যথা মানুষকে যতটা না আহত করে, মানুষ তার চাইতে বেশি আহত হয় ব্যথা নিয়ে অবহেলা অনাদরে পড়ে থেকে, ব্যথাগ্রস্ত হয়ে হতাশায় মুখ থুবড়ে পড়ে থেকে। একটা সত্য কথা কি জানেন? যে পাশে থাকলে ব্যথায় কোনো যন্ত্রণা হয় না, আবেগী মন আরও বেশি ভরসা পায়। সে সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। হৃদয়ে ব্যথা তো সেই দেয় যে ব্যথা নিরাময় করতে পারে। শরীরের ব্যথা তবুও পথ্য আছে, তবে মনের যে ব্যথা, যে ব্যথা মনের মানুষ ছাড়া আর কেউ সারিয়ে তুলতে পারে না। এই মনের মানুষের সান্নিধ্যে থাকতে পারে না বলেই মানুষ আজীবন হৃদয়ের ব্যথা লালন পালন করে। ভাবো, আমি না থাকলে ভালো থাকবে? তুমি কি ভালো আছো? এই যে শুনশান নীরবতা, বুকের ভিতর কথা চেপে রেখে আমি ক্লান্ত। তুমি কি ক্লান্ত নও? আমাকে ছাড়াই যদি এক একটা দিন ভালো কাটানো যায়, তবে কেন তুমিও প্রেমের হাহাকারে ভুগছো? ভাবো, দূরে থাকলে থেমে যাবে ভালোবাসাবাসি, ভালোবাসা থামানো যায়। চোখের আড়াল হলেই কি ভালোবাসা কমে? এই যে তোমাকে ভালোবাসতে বাসতে আজ নিজেকেই ভালোবাসতে ভুলে গেছি। তুমিও কি ভালোবাসতে পেরেছো নিজেকে? অনিয়মে জর্জরিত, যোগাযোগ ফুরলে হয়তো হাঁপ ছেড়ে বাঁচতে পারো,
তবে এই আমায় ছাড়া তুমি কি সত্যি ভালো থাকতে পারো? সন্ধ্যা নামলে মন খারাপ হয় না? বুকের ভেতর শূন্যতার বিস্তারে হাহাকার জন্মায় না? মাঝ রাতে ঘুম ভেঙে গেলে কারোর কাঁধে মাথা রেখে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে না তোমার? আমি না থাকলে যদি ভালো থাকো, যদি কথা না বললে সম্পর্কে ইতি ঘটে, যদি আমাকে কষ্ট দিয়ে তোমার মন শীতল হয়, তবে আমার কোনো আক্ষেপ নেই। যে ভালোবাসে সে দূরে থাকে না, ভালোবাসলে কভু দূরে থাকা যায় না। তুমি দূরে থাকো, কথা না বলো, দেখা না দাও, আমার আকুলতা না বোঝো, শুধু মুখে বলে দাও আমায় তুমি ভালোবাসো না, আমায় ছাড়াও দিব্যি ভালো থাকো। আমি ভালোবেসে তো ভুল করিনি, শুধু তুমি স্বীকার করো ভালোবেসে তুমি ভুল করেছ। আমার ভালোবাসা তোমার কোনো প্রয়োজন নেই, শুধু প্রমাণ করো পৃথিবীতে ভালোবাসা ছাড়াও ভালো থাকা যায়। তোমাকে ভালোবাসার পরে আর কিচ্ছু ভালো লাগে না আমার। পূর্ণিমা রাতে চাঁদটা কেন জানি না আগের মতো আর ভালো লাগে না। মেলা দিন আগে আমি বৃষ্টি ভালোবাসতাম, টিনের চালে বৃষ্টি পড়ার শব্দ ভালো লাগতো। আমি চুপচাপ শুয়ে শুয়ে বৃষ্টি পড়ার শব্দ শুনতাম আর গলা ছাইড়া গান ধরতাম। তোমার চোখের জল দহনের পর আর বৃষ্টি ভালো লাগে না। তুমি না থাকার কারণে আমার দিনকাল মেঘলা এবং খারাপ লাগে। কত বেদনা লুকাই আমি, আর কাকে বোঝাবো, আর কার কাছে বলবো আমি? তোমায় ছাড়া আর কাউকে ভালো লাগে না আমার। আমি কোনো কিছুতেই শান্তি পাই না আর। তোমাকে ভালোবাসার পর আমি নিঃস্ব হতে হতে কবু ফুরিয়ে গেছি, কাউকে বলতে পারি না তুমি নাই। তাই এখন বুঝতে পেরেছি ভালোবাসার চাইতে তুমি থাকলেই মনে হয় ভালো লাগতো। ভালোবাসলে তো মানুষ হারিয়ে যায়। আচ্ছা, তোমায় কি আমার কথা মনে পড়ে না? তোমার কি বৃষ্টি ভালো লাগে না? তুমি কি রাতের পর রাত জেগে আমার জন্য বসে থাকো না, আমার কথা ভাবো না? নাকি অন্য বুকে মাথা রেখে তুমি নিঘুমে কাটিয়ে দিচ্ছ? তোমার দেওয়ার শূন্যতার আজকাল বড্ড জ্বালায়, জানো তো। যেখানেই যাই আমার পিছু ছাড়তে চায় না। উঠতে বসতে খেতে শূন্যতাতে নিয়ে চলাচলে আমার যে কতটা কষ্ট হয় তা কি করে বোঝাই বলো তো? শুধু কি এরাই জ্বালায়? ওই যে তুমি যেদিন মন খারাপের দলে নাম লেখালে, তারাও যে নিঃসঙ্গ হতে চায় না। তাদের দেখে বড্ড করুণা হয় আজকাল, জানো তো। ওদের বুকে টেনে নিয়ে নিয়ম করে রোজ 3 বেলা আদর দেওয়া লাগে, না হয় বুকের মাঝে তোড়জোড় শুরু করে দেয় ভীষণভাবে। এদের কথা না হয় বাদই দিলাম। আর ওই যে তোমার স্মৃতিরা, এরা তো আমার মাথায় চড়ে বসে থাকে, মগজ গিলে খায়। যতবার ঝেড়ে মুছে দিই নামিয়ে, ফের মাথায় উঠে বসে, জানো তো। এদের সবাইকে নিয়ম করে আদর করা লাগে। ওই যে তোমায় যেমন নিয়ম করে আদর করতাম, মনে আছে তোমার? তোমার কপালে তোমার 2 ঠোঁটে চুম এঁকে দিয়ে যেমন করে তোমার বুকে আষ্টে পৃষ্ঠে আমার মাথা লুকিয়ে রাখতাম, এখন এদের সবার কপালে ঠোঁটে চুম খেয়ে আমার বুকে আষ্টে পৃষ্ঠে লুকিয়ে রাখতে হয়। বড্ড জ্বালায় এরা। তুমি একটু এসে এদের বুকে দিয়ে যাও তো। এমন করে যন্ত্রণা দিলে কি ভালো থাকা যায়? তোমায় দেখে তো ওরা বড্ড ভয় পায়। তোমার শাসন ভরা দৃষ্টি দেখলেই ওরা আমার দ্বারের কাছেও আসার সাহস পায় না আর। এবার এসে ওদের খুব করে বকে দিয়ে যাও। দেখুন, আপনাকে যারা সত্যি ভালোবাসবে তারা কোনো কারণ ছাড়াই ভালোবাসবে। ভালোবাসার ডিফারেন্স বলতে আপনি যা বোঝেন, আসলে আমি বুঝি অন্যটা। আমার কাছে ভালোবাসা মানে ভালো রাখা। যাকে আমি ভালোবাসি তাকে ভালো রাখবো না? ভালোবাসা লুকিয়ে রাখার বিষয় নয়, লুকিয়ে রাখা যায়ও না। ব্যবহার এবং আচরণ সম্মানে প্রকাশ পায় ভালোবাসা। আপনি যাকে সত্যি ভালোবাসেন তার প্রতি আপনার আচরণ এমন হবে, সেটা অন্য 8-10টা মানুষের সাথে হবে না। আপনি যাদের কাছ থেকে অবহেলা পান, অসম্মান পান, কষ্ট পান, তারা কি আদৌ আপনাকে ভালোবাসে? একদমই না। এই ভালোবাসার ব্যাপারটা এমন, যদিও কেউ ভালোবাসার ভান করে,
তবে তা খুব বেশি দিন করতে পারে না, বেশি দিন ভান করা যায় না। দিনের পর দিন যার অবহেলা পেয়ে, অসম্মান পেয়ে, এমনকি মানসিক যন্ত্রণা পেয়েও যখন আপনি নিজের মনকে সান্ত্বনা দিচ্ছেন, তখন বুঝে নিতে হবে আপনি তাকে ভালোবাসেন, কিন্তু আপনাকে সে ভালোবাসে না। আপনি ভালোবাসেন বলে সব সহ্য করে যান, মানিয়ে নেন, কোনো কারণ ছাড়াই কিন্তু ভালোবাসেন। ঠিক তেমনই আপনাকে যারা ভালোবাসবে তারা কোনো কারণ ছাড়াই বাসবে। আপনি দেখতে যেমনই হন, আপনার অবস্থান যাই হোক, তাতে বিন্দুমাত্র কিছু যায় আসে না তাদের। আমি ভালোবাসা বলতে বুঝি যাকে ভালোবাসি তাকে নিয়ে ভালো থাকা। আর আমি এই ভালোবাসার ক্ষেত্রে একটু স্বার্থপর। একতরফাভাবে ভালোবাসতে আমি রাজি নই। যে ভালোবাসা আমাকে ভালো থাকতে দেবে না, যে ভালোবাসা আমায় অবহেলা ফেলে রাখে, যে ভালোবাসা আমার একাকিত্ব দূর করতে পারে না, নিকুচি করে সেই ভালোবাসার। কথায় আছে, ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসা ভালোবেসে বেঁধে যে রাখে, তার মানে তাকেই ভালোবাসা উচিত। যে ভালোবেসে বেঁধে রাখে হৃদয়ে, কখনো কষ্ট দেয় না, ছেড়ে যায় না কভু, তাকেই ভালোবাসা উচিত।